একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নেব, একটু নুন দেবো সামান্য, দেবো একটুখানি দুধ, কিন্তু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। চিকেনগুলোকে ছোটো ছোটো করে বল শেপে তৈরি করে নিয়েছি। চিকেনগুলোকে একটা করে বল নেব, ব্রেড ক্রামে দেবো আগে, দেখুন। তারপরে এই ডিমের গোলা একবার দেবো, দিয়ে আবার ব্রেড ক্রামে দেবো। আর এটা ডবল কোটিং হয়ে গেল একেবারে। আবার একটা বল নেব, ব্রেড ক্রামে দেবো, ডিমের গোলায় দেবো একবার, আবার ব্রেড ক্রামে দেবো। এইভাবে করে সব বলগুলো আমি বানিয়ে নেব। 500 গ্রাম চিকেন দিয়ে আমার প্রায় 25 পিসের মতন চিকেন নাগেটস তৈরি হয়েছে। আর লাল করে ভালো করে ভেজে একটু সময় নিয়ে ভাজবেন। হয়ে গেছে, এবার নামাবো। রেডি আমাদের চিকেন নাগেটস। সস দিয়ে পরিবেশন করবেন, খেতে খুব ভালো লাগবে।